আসসালামু আলাইকুম। আজ কিছু ট্যাঙ্কির কাজ নিয়ে আসলাম। সিপিপিসি লাইন দিয়ে করা ট্যাঙ্কির পায়া সহিত আমরা কাজটা করেছি কমপ্লিট। একটু দেখে নেন। 1.5 ইঞ্চি লাইন দিয়ে 1.5 ইঞ্চি গেট বাল্ব লাগিয়ে 5 ইঞ্চি আপ ডাউন আছে ফিল্টারের জন্য। গাঁথনির সাইডে দিয়ে 1.5 ইঞ্চি লাইনটা টানা হয়েছে। আস্তরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে তাহলে আর পাইপটা দেখা যাবে না।